वेलकम बैक टू माय चैनल गोल्डन डेज विद मी प्रमिस करेछिलाम जे आमी देखाबो जे लम्बानी वर्क सेटा अलरेडी आमी देखिए दिएछि तो आज के जेटा एखन देखाबो सेटा होच्छे आमी बोलेछिलाम ना जे लम्बानी हैंड वर्क होय आबार मेशिन वर्क होय तो कि होय एई एमब्रॉयडारी गुलो हैंड वर्क होय ना माने मेशिने तैरी करा होय सेरकम जिनिस देखाबो आर एगुलो अनेक दिन धरे चल आछे एगुलोके बांजारा बला होय अनेक समय आपनादेर एटा जे देखाच्छि आपनारा नवरात्रिर डांडिया डांस समय इतना यूज करते देखूँ এখানে একটা দোপাট্টা লাগাতে পারবি সেটাও আমি আপনাদের লাগিয়ে দেখাবো তো এই এই যে উপরে এটা এটা কিন্তু আরি স্টিচে করা আছে ঠিক আছে কাজ আছে যেটা কাজ ওয়ার্ক দিয়ে আরি স্টিচ করা আছে আর এই স্কার্টটা পুরোটা লাম্বানি করা আছে তার সাথে আমি বাঞ্জারাদের যে পমপম দেওয়া ট্রাইবাল জুয়েলারি হয় সেটা পরেছি দেখুন ইয়ারিংও পরেছি সেই রকম এইটাতে একদম সেই ট্রাইবাল যে কারুকাজ করা থাকে সেটা করা আছে আর তার সাথে পমপম দেওয়া আছে এটাও পমপম আর এর সাথে ওই ট্রাইবাল যে জুয়েলারি জাঙ্ক জুয়েলারি হয় সেটা পরেছি এটা হচ্ছে একটা टॉप जेटा आपनारा ब्लाउज हिसेबे यूज करते पारें तो सेटा प्लेन छिलो बोले आपनारा प्लेन करे दोपाट्टा निते पारें आमी एकटा जैकेट लागिए नियेछि तो एखानेओ काच वार्केर जैकेट आपनारा किनते पारें एटा तो काच आछे किन्तु एटा अन्यान्य स्टीच नेई शुधुमात्र आरि आछे तो जेटा ट्राइबलरा हय ट्राइबलदेर सबेते आरि थाके काच थाके काथा थाके किन्तु एटा आमी बारबार मेनशन करछि एटा होच्छे मेशिन वार्क एटा हैंड एमब्रॉयडरी ट्राइबल वर्क नय बांजर वर्क नय तो आमी आपनादेर चलुन एई कोमरेर अंशटा देखाई एई टपटा पड़ले किन्तु कोमरेर अंशटा देखा जाबे आमी आपनादेर कुर्ती दिएओ शर्ट कुर्ती दिएओ देखाबो तो एखाने कारुकाज करा आछे पमपम दिया एकदम सुंदर एकटा लेस बसानो आछे आर एकदम तलाटाओ सेटा आछे चलुन आपनादेर सेगुलो देखिए दिई आर आमी एकटा दोपाट्टा निएओ आपनादेर देखाई जे केमन लागछे फ्रेंड्स ये स्कर्ट के बेस में ऐसे बांजारा स्टाइल में वर्क है और ये बहुत खूबसूरत है इसमें पॉम पॉम लेस भी है कांच वर्क है और ऐसे वेस्ट में भी ऐसे ही लेस वर्क पॉम पॉम लेस वर्क है तो ये पहन के बहुत बहुत अच्छा लगता है और डांडिया डांस भी आप लोग कर सकते हो और भी मैं आइडिया दे रही हूँ देखते रहिए तो अभी दोपट्टा नहीं चले अपनारा जेको दोपट्टा यूज करते पारें आमी एकटा काश्मीरी आरिस्टिचेर दोपट्टा नेछि एटा नेछि एई कारणे जे आमरा साधारणत कि हय नवरात्रिर समय डांडिया डांस करी जारा तारा प्रचंड पछंद करी एइभावे लागाते तो आपनारा करबेन कि एकटा दोपट्टा निये देखुन एइभावे लागिये नेबे निये तखन आपनारा जैकेटटा पड़तेओ पारें बा नाओ पड़ते पारें तो ये करते पिन आटके दी देखो कि सुंदर ड्रेस हो गल और अपनारा जो जैकेट ना पड़ते चान से देखा जैकेट पड़ा दरकार नहीं जैकेट अपनारा छाड़ाओ पड़ते पर देखते क्योंकि खूब भल लगे दाड़ान अपन पर देखा तो हमें जैकेट खुले खुले दोपट्टा पर नहींपट्टा कोमरे गुजे और इखने सामने दिए नहीं गे अपा पिन लगाते पर गुजे नहीं देखो ये जदि पड़े कौ जान तो सुंदर देखते लगे एखे पुरोटाई एरक लेस आरकम एक जो दोपट्टा लगाते पर क्रप जो टपगुलो है जो ब्लाउज हिसाब से आजकल खूब यूज हे सरकम पर नहीं देखो एबार डान्स कर কিরকম লুকটা হবে সব সময় যে ঘাগরা চুরি পড়তে হবে এমন কোনো কথা নেই এটাই হচ্ছে এই যে বাঞ্জারা প্যাটার্ন ড্রেসে প্লাস পয়েন্ট তো এটা দেখালাম আপনাদের আর চলুন আপনাদের এবার দেখাই যে আপনারা ওই রকম কাচ ওয়ার্ক কুর্তির সাথে পরলে আপনাদের কেমন লাগবে তখনও আপনারা কি করে এটাকে ক্যারি করবেন চলুন দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন স্কার্টের কাজটা কত সুন্দর আর এই স্কার্টস কে সাথ জো কুর্তি আয়েগা ও কুর্তি মে দিখা রি হু আপ লোগোকো ই অলগ সে মেনে খরিদা পর ইসকে সাথ দেখি পারফেক্ট ম্যাচিং হ্যায় দোনো কা ই বেস একদম বিলকুল সেম ওয়ার্ক হ্যায় তো ই জো কুর্তি হ্যায় কুর্তি কে বেস মে ই জব ডিজাইন আয়েগা তো স্কার্ট কে উপর জো পম পম হ্যায় লেস হ্যায় ও নেই দিখাই দেগা আর কুর্তি কে গলা দেখিয়ে কিতনা সুন্দর হ্যায় तो बहुत प्यारा कुर्ती है और देखिए ये ड्रेप करने के बाद ये पहनने के बाद ऐसे दिखेंगे और जब मैं ये कुर्ती पहनूंगी स्कर्ट के जो ऊपर का जो हिस्सा है वो दिखाई नहीं देगा वो आपको अगर दिखाना है तो आपको टॉप के साथ पहले जैसे दिखाई ऐसे पहन लीजिएगा स्कर्ट और ये टॉप टा हमें कोथाई थे के किए थी
তাই তো না এটা কোনো বুটিক থেকে আমি কিনিনি এটা কিন্তু অ্যামাজন শপিং আমি দুটোই অ্যামাজন থেকে কিনেছি স্কার্টটাও আমি অ্যামাজন থেকে কিনেছি আর এই টপটা কুর্তিটাও আমি অ্যামাজন থেকে কিনেছি কিন্তু আমি যে জ্যাকেট পরেছিলাম সেটা অ্যামাজন না সেটা একটা বুটিকের জ্যাকেট আর এই দুটো এই এখন যে দুটো পরে আছি এই দুটো কিন্তু স্কার্ট আর এই কুর্তিটা কিন্তু আমাদের অ্যামাজন শপিং তো আমি কুর্তিটা পরে চলে এসেছি আর এই কুর্তিটা দেখুন এর জন্য আমি গলাতে কিছু পরলাম না কারণ এটাই হচ্ছে ওই রানী সেটে যেমন হয় রানী নেকলেসের মতো যেটা হয় সেরকম প্যাটার্নে আর এটাতে দেখুন পুরো কাচওয়ার্ক করা আছে আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কুর্তিকে গলে মে কাচওয়ার্ক হ্যায় আর মেশিন এমব্রয়ডারি হ্যায় জো বহুত বহুত সুন্দর হ্যায় তো এই কাচওয়ার্কের জন্য এটা পুরো এরকম লাগছে এবং এটা খুব সুন্দর চলো আপনাদের একটু দূর থেকে দেখাই কেমন লাগছে তো আর দেখুন এখানে এইরকম করে একটা পম্পম দেয়া পেন্ডেন্টের মতো আছে যদি এটা লুকটা চেঞ্জ করছি এটা যেহেতু এখানে আমি কোনো জুয়েলারি পরছি না তো এটা থাকার জন্য লুকটা আপনাদের সাথে জ্যাকেট নিতে পারেন আমি এর সাথে দোপাট্টা লাগিয়ে তো এর সাথে আপনাদের আমি বলছিলাম যে দোপাট্টা লাগালে খুব ভালো লাগে এমনিও পড়তে পারেন দেখুন এইভাবে যদি দোপাট্টা লাগান এটাও একটা বাঞ্জারা প্যাটার্নের কাচওয়ার্ক দোপাট্টা যেটা আপনারা এইভাবে নিতে পারেন যেটা আপনারা ডান্ডিয়া ডান্স করতে গেলে পারে এইভাবে নিতে পারেন তো এইভাবে কোমরে গুঁজে নিয়ে ঘাগরা চুলি যেমন হয় সেরকম করে নিতে পারেন এখানটা গুঁজে নিয়ে এটাকে সুন্দর করে ক্যারি করলেন সেটাও করতে পারেন দেখুন সুন্দর লুক লাগছে না তো এটা এইভাবে না করে পাশে এরকম করে ফেলে রেখে দিতে পারেন কোমরে একটা বেল্ট আঁটতে পারেন তো এটাতে এটা সেটা খুব ওই ডান্ডিয়া ডান্সের সময় নবরাত্রির সময় খুব কাজে লাগবে এমনি তো এইভাবে ক্যারি করুন খুবই সুন্দর দেখতে লাগছে আর আমি বলছি না যে কোনো দোপাট্টায় খুব ভালো লাগবে এটা আমার কাছে ছিল কাচওয়ার্ক পাঞ্জারা একটা দোপাট্টা সেটা আমি ইউজ করলাম কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি যে অন্যান্য দোপাট্টা লাগালেও খুব ভালো লাগবে আর এরকম ভাজনা করে যদি আপনারা এইভাবেও রাখেন দেখুন লুকটা ভীষণ ভালো লাগছে তাই না তো আমি আপনাদের অন্যান্য দোপাট্টাগুলো একটু লাগিয়ে দেখাচ্ছি যে এর সাথে শুধুমাত্র যদি আপনাদের কাচওয়ার্ক না থাকে অন্য দোপাট্টাও কত সুন্দর লাগবে আগে তো আপনাদের ওই দোপাট্টা কাশ্মীরিটা দেখিয়েছিলাম এছাড়াও আর একটা কাশ্মীরি আছে সেটা আপনাদের দেখায় এই দেখুন সুন্দর লাগছে না আরো দেখাচ্ছি এটাও কাচওয়ার্ক কিন্তু এটা ফুলকারি তো দেখুন সুন্দর লাগছে না কত সুন্দর লুকটা লাগছে বলুন তো তো একটা স্কার্ট আর কুর্তি পরেও কত স্টাইল করা যায় সেটা এটা দিয়ে দেখাচ্ছি আপনাদের তো এটা ফুলকারি দোপাট্টা তো আমি সেটাই দেখাচ্ছি যে এটা এটা কিন্তু হ্যান্ড স্টিচ ফুলকারি দোপাট্টা আর একটা ফুলকারি দোপাট্টা আপনাদের দেখাচ্ছি যে এটা কিনা মেশিন স্টিচ তো আপনারা যদি সেটাও নেন এই দেখুন এটা হচ্ছে প্লাস পয়েন্ট এরকম ধরনের খুব বেশি কাজের যে বাঞ্জারা কুর্তি বা বাঞ্জারা স্কার্ট হয় তার সাথে যে কোনো দোপাট্টা দেখুন কি সুন্দর লাগছে বলুন তো তো তার সাথে যে কোনো দোপাট্টা খুব ভালো লাগে তো আমি যখনই যেই দোপাট্টাটা নিলাম সেই দোপাট্টাটাই মনে হচ্ছে ওটা পারফেক্ট তো এই হলো আজকের ব্লগটা যেখানে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে আপনারা এরকম বাঞ্জারা স্টাইলের পরবেন আমি বলেছিলাম দেখাবো সেটা দেখালাম কিভাবে ক্যারি করবেন সেটা হচ্ছে সবথেকে বড় কথা আর এইরকম ড্রেস পরে আপনাদের ঘাগরা চুলির দরকার নেই শাড়ি পরা দরকার নেই স্কার্ট ব্লাউজ পরে আপনারা ডান্ডিয়া ডান্স করতে পারেন বা কোনো পার্টিতে যেতে পারেন এটা খুব একটা মানে এত আরামদায়ক আর একটা খুব মনে হচ্ছে ফ্রি ফ্রি একদম তো সেরকম ধরনের আর এটা কিন্তু আমি আবার বলছি এটা হ্যান্ড এমব্রয়ডারি নয় আর এটা মেশিন এমব্রয়ডারি ভিডিও কিভাবে বাঞ্জারা ড্রেস পরবেন স্কার্ট ব্লাউজ নিয়ে আমি বলেছিলাম দেখাবো সেটা দেখালাম তো এনজয় করুন পুজো এনজয় করুন নবরাত্রি ডান্স করুন আনন্দে থাকুন আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো টাটা বাই বাই টেক কেয়ার